नमस्कार, आमि देवाशीष होम कोचिंग बांगला एडुकेशनल यूट्यूब चैनल तुम्हारे सबाई के स्वागत जाना। आज के 29 डिसेम्बर 2020 रेलवे एनटीपीसी फर्स्ट शिफ्टर परीक्षा कम्प्लीट हो गल और फर्स्ट शिफ्टे जे समस्त प्रश्न जिज्ञेस से समस्त प्रश्न आजकल भिडियोते आलोचना करब संगे हमें किसी विस्तारित तथ्य आलोचना करब। ओके, तो जो चैनल नतून हो तो चैनल सबसक्राइब कर, कारण रेलवे एनटीपीसी प्रत्येक शिफ्टर आलोचना तुम्हारा चैने पे थक। ओके, और रेलवे एनटीपीसी जेनरल अवेयरनेस पर जो तुम्हारे को टॉपिक भिडियोर प्रयोजन थे तुम्हारा कमेंट बक्से जाना पो से टॉपिकर पर हमें भिडियो बनिए देव। ओके, तो चलो आजकल आलोचना शुरू करा जा। चलो प्रथम प्रश्न देखे नवा जा, जीएसटी की धरण टैक्स प्रश्न छो जीएसटी की धरण टैक्स, तो सठिक उत्तर हो जीएसटी परोक्ष टैक्स। ओके, बा इंग्रेजी बोलते गले इनडायरेक्ट टैक्स। अच्छा, तुम्हारे एखे प्रश्न करी जीएसटी प्रथम कौन देशे चालू हो, विश्व जीएसटी प्रथम कौन देशे चालू हो, फ्रांसर मध्य प्रथम जीएसटी चालू हो। प्रश्न तुम्हारे माथाय रखते हैं जो भारत कौन राज्य प्रथम जीएसटी चालू है, ये क्योंकि तुम्हारे हमें कमेंट बक्से प्रश्न रखल। ठीक है, तुम्हारा जी ना जिने थको तो तुम्हारा गूगले सार्च करो ताओ क्योंकि प्रश्नटर उत्तर कमेंट बक्से जाना। ओके, प्रथम जीएसटी भारत कौन राज्य चालू है, खूब इम्पोर्टेंट क्वेश्चन। किंतु परवर्ती प्रश्न देखो, सांची स्तूप कोथाय अवस्थित, क्यों क्यों बोलते आबार जे सांची स्तूप के यूनेस्को द्वारा वर्ल्ड हेरिटेज साइट एर खेताब कब देवा हुई चिलो, तो जानी ना सठिक प्रश्नटी की चिलो। तो सांची स्तूप अवस्थित मध्यप्रदेश मध्य, और जदि प्रश्न छिलो जे सांची स्तूप के वर्ल्ड हेरिटेज एर खेताब देवा हय यूनेस्को द्वारा कब, ताहले सठिक उत्तर हबे 1989 साले। सांची स्तूप के निर्माण करें सम्राट अशोक निर्माण करें। सांची स्तूपे कि पावा जाए, सम्राट अशोक द्वारा निर्मित गौतम बुद्धे ध्वंसवशेष पावा जाए। ओके, चलो परवर्ती प्रश्न छिलो एच टी टी पी पुरो नाम कि, फुल नाम। ठीक है, एच टी टी पी पुरो नाम होच्छे हाइपर टेक्स्ट ट्रांसफार प्रोटोकल, ये होच्छे एच टी टी पी पुरो नाम। देखो तुम्हारे जो 500 एन टी पी सी स्पेशल एक जिकेर भिडियो छिलो सेखाने आमी किन्तु एटा आलोचना करेछिलाम जे एच टी टी पी रही है, सीडी रही है, डिविडी रही है, रैम रोम ए समस्त इम्पोर्टेंट जो फुल फर्मगुल रही है सेगल क्योंकि सब समय माथा रखे। ठीक है, एगुलो बस ही रिपीट होता है परीक्षा। चलो परवर्ती प्रश्न कि रही है, आईसीसी हेडक्वार्टर जिज्ञेस इंटरनैशनल क्रिकेट काउन्सिलर हेडक्वार्टर, तो आईसीसी हेडक्वार्टर हो दुबई। ठीक है, यूनाइटेड आरब साइड दुबई में रही है आईसीसी हेडक्वार्टर, बर्तमान आईसीसी चेयरमैन, ये क्योंकि जिज्ञेस करते करंट अफेयर्स। ठीक है, शशांक मनोहर किंतु आर नहीं, आईसीसी वर्तमान चेयरमैन होच्छेन गर्ग बार्कले, तिनी होलेन वर्तमान आईसीसी चेयरमैन। आर जदि जिज्ञेस करे आईसीसी सीईओ के, ताले मनोज सान्ने होच्छेन आईसीसी सीईओ। आर आईसीसी कबे तैरी होयेछिलो 1909 साले 15 जून तैरी होयेछिलो आईसीसी। ओके, चलो परवर्ती प्रश्न देखो, के भारतीय जातीय कांग्रेस प्रतिष्ठा करें, इम्पोर्टेंट क्वेश्चन किंतु एटा बार बार परीक्षा देखा गिएछे। जाइहोक, देखो भारतीय जातीय कांग्रेस प्रतिष्ठा के करें, एटा अपशन अनुजाई किंतु सठिक उत्तर हबे सर अक्टोबियम ह्यूम। जदि सर अक्टोबियम ह्यूमर नाम थाके ताहले सेटाई सठिक हबे, अदरवाइज कोनो कोनो जायगाते देखा जाए जे अक्टोबियम ह्यूम अपशन ही नहीं, दादाभाई नौरोजी बा उमेश चंद्र बनर्जी रयेछे। तो जाइहोक, सेटा आलादा कथा। एबार देखो तोमादेरके जानते हबे जे भारतीय जातीय कांग्रेस रिलेटेड की की प्रश्न हय। भारतीय जातीय कांग्रेस प्रतिष्ठा होच्छे 1885 साले, और प्रथम अधिवेशन सभापतित्व, भारतीय जातीय कांग्रेस प्रथम अधिवेशन सभापतित्व के करें उमेश चंद्र बनर्जी कर प्रथम सभापतित्व, कोथाय होयेछिलो मुम्बई ते। मने रेखो द्वितीय अधिवेशन खूब इम्पोर्टेंट। ठीक है, कांग्रेस द्वितीय अधिवेशन कोथाय होयेछिलो कलकाता ते, सभापतित्व के करेछिलेन ग्रैंड ओल्ड मैन अफ इंडिया अर्थात दादा भाई नौरोजी। एबार तृतीय अधिवेशनटा किन्तु आरो इम्पोर्टेंट, तृतीय अधिवेशनटा हय 1887। ठीक है, এটা কোথায় হয়েছিল মাদ্রাজে, আর এটা সভাপতিত্ব কে করেছিল, সভাপতিত্ব করেছিল বদরুদ্দিন তেজবজি, যাকে আবার প্রশ্নটা এভাবে জিজ্ঞেস করা হয় যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম অধ্যক্ষ কে ছিলেন, তাহলে সঠিক উত্তর হবে বদরুদ্দিন তেজবজি। ওকে, এই তিনটা অধিবেশন থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করে মাথায় রেখো তিনটা অধিবেশনই। ওকে, গভর্নরের নাম জিজ্ঞেস করা হয়েছিল, দেখো তেলেঙ্গানার গভর্নর, তেলেঙ্গানার গভর্নর কে, তেলেঙ্গানার বর্তমানে গভর্নর হচ্ছেন ডক্টর তামিলসাই সুন্দরারঞ্জন। ঠিক আছে, ডক্টর তামিলসাই সুন্দরারঞ্জন হচ্ছেন বর্তমানে তেলেঙ্গানার গভর্নর পদে রয়েছেন। আর যদি জিজ্ঞেস করা হয় যে তেলেঙ্গানার সিএম কে, তো তেলেঙ্গানার সিএম হচ্ছে কে চন্দ্রশেখর রাও। দেখো প্রত্যেক রাজ্যের গভর্নর এবং সিএম, মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল মোস্ট ইম্পর্টেন্ট,
প্রায় দেখা যাচ্ছে প্রত্যেক শিফটে এখান থেকে একটি করে প্রশ্ন আসছে। তো যদি তোমরা চাও যে এই টপিকে একটা আমাদের ভিডিও বানিয়ে দেন, তো আমি এই টপিকের উপর একটা ভিডিও বানিয়ে দিতে পারি। তো তোমরা যদি চাও সেই টপিকের উপর ভিডিও, তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাবে, ওকে? আমি ভিডিও বানিয়ে দেবো। যেমন তোমার পরবর্তী প্রশ্ন দেখো, হোয়াট ইজ দ্য 51 টাইগার রিজার্ভ অফ ইন্ডিয়া। দেখো এই প্রশ্নটা অনেকেই বলছে যে আবার এভাবেও ছিল যে চারটা অপশান দেওয়া ছিল চারটা ন্যাশনাল পার্কের, যার মধ্যে কোন ন্যাশনাল পার্কটিতে টাইগার রিজার্ভ রয়েছে, এইভাবে প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছিল, অনেকেই বলছে। তো সঠিক বলা যায়নি বেস্ট অন মেমোরি। তো আমার মনে হচ্ছিল যেহেতু কারেন্ট অ্যাফেয়ার বেস এই প্রশ্নটাই জিজ্ঞেস করা হয়েছিল যে 51তম টাইগার রিজার্ভ কেন্দ্রটি কোথায়। ওকে, তো যাই হোক, দেখো সমাপ্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। 51তম টাইগার রিজার্ভ কেন্দ্রটি হচ্ছে কোথায়, ভোরমদেব টাইগার রিজার্ভ, ঠিক আছে? এটা হচ্ছে 51তম টাইগার রিজার্ভ। এবার দেখো সব থেকে যদি বড় জিজ্ঞেস করে যে সব থেকে বড় টাইগার রিজার্ভ কেন্দ্রটি কোথায়, তাহলে হবে নাগার্জুন সাগর শ্রীশাইলম টাইগার রিজার্ভ। এটা হচ্ছে সব থেকে বড় টাইগার রিজার্ভ কেন্দ্র ভারতের মধ্যে, কোথায়, অন্ধ্রপ্রদেশে। আর সব থেকে ছোট, ঠিক আছে, সব থেকে ছোট যদি জিজ্ঞেস করে স্মলেস্ট টাইগার রিজার্ভ, তাহলে কোথায় হবে, বোর টাইগার রিজার্ভ, যা মহারাষ্ট্রের মধ্যে অবস্থিত। এবার দেখো সব থেকে বেশি টাইগার কোথায় রয়েছে, মধ্যপ্রদেশের মধ্যে সব থেকে বেশি টাইগার রয়েছে, কটি রয়েছে, 526টি। দ্বিতীয় রয়েছে কর্ণাটকের মধ্যে 524টি, উত্তরাখণ্ডে রয়েছে 442টি, তামিলনাড়ুতে রয়েছে 229টি। ওকে, তো জানি না এই প্রশ্নটা কী পড়েছিল, যাই হোক আমি তোমাদেরকে চেষ্টা করলাম সেই টপিকে আলোচনা করে দেওয়ার। চলো পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনা, বা অনেকেই বলছে এই প্রশ্নটি এভাবে জিজ্ঞেস করা হয়েছিল যে PMAGUR ফুল ফর্ম কী, আর অনেকেই বলছে যে এটা কবে লঞ্চ হয়েছিল এটা জিজ্ঞেস করা হয়েছিল। তো জানি না সঠিক কী হয়েছিল। তো দেখো দুটারই উত্তর পেয়ে যাবে তোমরা। PMAGUR ফুল ফর্ম হচ্ছে প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনা। ওকে, এটা লঞ্চ করা হয়েছিল প্রথম রাজস্থানতে কত সালে, 2010 সালে। ওকে চলো পরবর্তী প্রশ্ন, সংসদ আদর্শ গ্রাম যোজনা কবে শুরু হয়। সংসদ আদর্শ গ্রাম যোজনা এটা শুরু হয়েছিল 11 অক্টোবর 2014, ঠিক আছে? এটা কে করেছিলেন লঞ্চ, দেখো লঞ্চ বাই দ্য প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া নরেন্দ্র মোদি অন দ্য বার্থ এনিভার্সারি অফ জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণের জন্মবার্ষিকীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি সংসদ আদর্শ গ্রাম যোজনা শুরু করেন, কত সালে, 2014 সালে। ওকে চলো পরবর্তী প্রশ্ন ছিল কি, হোয়াট ইজ দ্য আর্টিকেল অফ প্রেসিডেন্ট, অর্থাৎ প্রেসিডেন্টের উল্লেখ ভারতীয় সংবিধানে কত নম্বর আর্টিকেলে রয়েছে। তো সঠিক উত্তর হবে 52, ঠিক আছে? সংবিধানের 52তম আর্টিকেলে প্রেসিডেন্টের উল্লেখ রয়েছে। দেখো তোমাদেরকে মনে রাখতে হবে যে প্রেসিডেন্টকে আবার কী বলা হয়, ফার্স্ট সিটিজেন অফ দ্য কান্ট্রি বলা হয়, ঠিক আছে? প্রথম নাগরিক, ভারত প্রথম নাগরিকও বলা হয়, ঠিক আছে, দেশের প্রথম নাগরিক। চলো পরবর্তী প্রশ্ন, বৃহত্তম মিষ্টি পানির হ্রদ কোথায়। দেখো এই প্রশ্নটা সঠিক বলা হয়েছে না কী ছিল, যদি জিজ্ঞেস করে যে বিশ্বের বৃহত্তম পানির হ্রদ কোথায়, তাহলে সঠিক উত্তর হবে রাশিয়া, যেটা বৈকাল হ্রদ। ওকে, আবার যদি জিজ্ঞেস করে যে ভারতের বৃহত্তম মিষ্টি পানির হ্রদটি, তাহলে হবে উলার। এবার যদি জিজ্ঞেস করে উলার কোথায় অবস্থিত, যাই না এটা কী জিজ্ঞেস করা হয়েছিল সঠিক বলতে পারেনি। তো যাই হোক দুটি প্রশ্নেরই উত্তর তোমরা পেয়ে গেলে। ওকে চলো পরবর্তী প্রশ্ন, IPL, দেখো IPL থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে। তো তোমরা যদি চাও যে IPL এর পর একটা ভিডিও, তাহলে কমেন্ট বক্সে জানাবে, IPL এর পর একটা ভিডিও আমি বানিয়ে দেবো। ওকে চলো দেখো, IPL 2020 জয়ী টিম জিজ্ঞেস করছে। তো আমি কালকে আলোচনা করার সময় বলে দিয়েছিলাম যে IPL 2020 জয়ী টিম হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স, আর রানার্স আপ কে ছিল, দিল্লি, ঠিক আছে, দিল্লি ডেয়ার ডেভিলস। আর তোমাদেরকে কী মনে রাখতে হবে যে 2020 IPL তে সর্বোচ্চ রান কে করেছিল, KL রাহুল, আর সর্বোচ্চ উইকেট কে নিয়েছিল, রাবাডা। এই দুটোও কিন্তু মনে রেখো। ওকে চলো পরবর্তী প্রশ্ন, RBI এর গভর্নর, বর্তমানে RBI এর গভর্নর কে, শক্তিকান্ত দাস হলেন বর্তমানে RBI এর গভর্নর। পরবর্তী প্রশ্ন কি জিজ্ঞেস করা হয়েছিল, হু ইজ দ্য কারেন্ট সেক্রেটারি অফ UNO, ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের সেক্রেটারির নাম জিজ্ঞেস করা হয়েছিল, অ্যান্টিনো গুটার্স, তিনি হলেন বর্তমানে UNO-র সেক্রেটারি। UNO-র হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক, যে এস্টাবলিশড হয়েছিল 1945, অর্থাৎ 1945 সালে। ওকে দেখো আগেবারে জিজ্ঞেস করা হয়েছিল নিউ ইয়র্কের হেডকোয়ার্টার রিলেটেড, ঠিক আছে, যে ইউনিসেফ, UNO আর কিছু কিসের হেডকোয়ার্টার জিজ্ঞেস করা হয়েছিল ফার্স্ট শিফটে, তোমরা কমেন্ট বক্সে জানাবে। ওকে দেখো রিলেটেড প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল, আগেবারে নিউ ইয়র্কতে অবস্থিত একটা অর্গানাইজেশনের
নাম দিয়েছিল সেখানে বলা হয়েছিল যে এর হেডকোয়ার্টার কোথায়। আবার এখানে দেখো যে অর্গানাইজেশনের নামটা দেওয়া রয়েছে কিন্তু তার জেনারেল সেক্রেটারিকে সেটা উল্লেখ করা হয়েছে। সো রিলেটেড প্রশ্ন পড়ছে কিন্তু, ওকে ভিডিওগুলো দেখো। দেখো পরবর্তী প্রশ্ন, ভুটানের রাজধানী, ভুটানের রাজধানী, ভুটানের রাজধানী হচ্ছে থিম্পুতে। বর্তমানে ভুটানের পিএম কে? লোটাই তিসেরিং হলেন বর্তমানে ভুটানের পিএম। প্রশ্ন দেখো, রাজীব গান্ধী খেরত্ন অ্যাওয়ার্ড 2020। দেখো 2020-তে রাজীব গান্ধী খেরত্ন অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছিল, এই প্রশ্নটা ঠিক কীভাবে জিজ্ঞেস করেছে বলা যায়নি। দেখো হয়তো এভাবে জিজ্ঞেস করতে পারে যে রাজীব গান্ধী খেরত্ন অ্যাওয়ার্ড নিম্নের চারজনের মধ্যে কাকে দেওয়া হয়েছিল, হয়তো অপশন দেওয়া ছিল, এভাবেও হতে পারে। তো যাই হোক, দেখো এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো রাজীব গান্ধী খেরত্ন অ্যাওয়ার্ড হচ্ছে খেলার সর্বোচ্চ স্তরের অ্যাওয়ার্ড, মনে রেখো খেলার সর্বোচ্চ স্তরের অ্যাওয়ার্ড হচ্ছে রাজীব গান্ধী খেরত্ন অ্যাওয়ার্ড, ওকে। এবার 2020-তে মোট 5 জন ব্যক্তি এই অ্যাওয়ার্ড পেয়েছেন। কে কে পেয়েছেন? ক্রিকেটের মধ্যে সম্পর্কিত রোহিত শর্মা পেয়েছেন রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড 2020, ওকে। আচ্ছা, হকি ফিমেল ক্যাপ্টেন, হকি টিমের ফিমেল ক্যাপ্টেন, ইন্ডিয়ান হকি টিমের ফিমেল ক্যাপ্টেন যিনি রয়েছেন রানি রামপাল, তিনি আবার পেয়েছেন রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড, ওকে। এছাড়াও ভিনেশ ভগত, ইনি একজন রেসলার, ইনিও পেয়েছেন, ঠিক আছে। এম থাংভেগলু, ইনিও আবার পেয়েছেন। তারপর মনিকা বাত্রা, ইনি একজন টেবিল টেনিস প্লেয়ার, ঠিক আছে, ইনিও রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড পেয়েছেন। মোট এই 5 জন ব্যক্তি রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড পেয়েছেন। এনাদের নাম কিন্তু মনে রেখো, আর ডিটেলসটা একটু পড়ে নেবে কোন কোন জায়গা থেকে বিলং করে, জিজ্ঞেস করতে পারে, ওকে। চলো পরবর্তী প্রশ্ন কী ছিল? কোষকে আবিষ্কার করেন, খুবই সহজ প্রশ্ন, কোষকে আবিষ্কার করেন বিজ্ঞানী রবার্ট হুক 1665 খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন ছিল ফর্মুলা অফ লিম ওয়াটার, ঠিক আছে, ফর্মুলা অফ লিম ওয়াটার অর্থাৎ চুন জলের ফর্মুলা জানতে চাওয়া হয়েছিল। তো এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, ফর্মুলাটা হচ্ছে CaOHO2, ওকে। পরবর্তী প্রশ্ন, প্রোটনের খোঁজ কে করেন? দেখো এই প্রশ্নটা কীভাবে ছিল সঠিক বলা যায়নি, অপশন কী ছিল যদি জিজ্ঞেস করো প্রোটনের খোঁজ কে করেন, আর অপশানে হয়তো গোল্ডস্টেন ছিল, তাহলে সঠিক উত্তর হবে গোল্ডস্টেন, ওকে। আর যদি জিজ্ঞেস করো প্রোটনের নামকরণ কে করেন, তাহলে হবে রাদারফোর্ড। আর এদের মধ্যে হতে পারে যে একজনই অপশানে ছিল, দুজন অপশানে ছিল না, তো সঠিক বলা যায়নি। যাই হোক পরবর্তী প্রশ্ন কী ছিল? প্রাইম মিনিস্টার অফ জাপান, জাপানের প্রাইম মিনিস্টারের নাম জিজ্ঞেস করা হয়েছিল। যোশিহিদে সুগা হচ্ছে বর্তমানে জাপানের প্রাইম মিনিস্টার। পরবর্তী প্রশ্ন, হুড্রু জলপ্রপাত কোথায় অবস্থিত? হুড্রু জলপ্রপাত ঝাড়খণ্ডে অবস্থিত, ঠিক আছে, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির কাছাকাছি জায়গাতে হুড্রু জলপ্রপাত অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সব থেকে বড় মরুভূমি জিজ্ঞেস করা হয়েছিল, বিশ্বের সব থেকে বড় মরুভূমি হচ্ছে সাহারা, আর যদি বলে ভারতের সব থেকে বড় মরুভূমি তাহলে হবে থর, মনে রেখো। পরবর্তী প্রশ্ন কি জিজ্ঞেস করা হয়েছিল? হোয়াট ইজ দ্য থিম অফ আর্থ ডে 2020? দেখো আগে শিফট অর্থাৎ কালকে জিজ্ঞেস করা হয়েছিল কি যে আর্থ ডে কবে পালন করা হয়, আর এখানে জিজ্ঞেস করা হচ্ছে যে আর্থ ডের থিম কী ছিল, রিলেটেড প্রশ্ন, ওকে। তো আর্থ ডের থিম হচ্ছে ক্লাইমেট অ্যাকশন, মনে রেখো 2020 আর্থ ডের থিম ছিল ক্লাইমেট অ্যাকশন। আর্থ ডে কবে পালিত হয়? 22 এপ্রিল। পরবর্তী প্রশ্ন, পিত্রস কোথা থেকে তৈরি হয়, পিত্রস যকৃতে তৈরি হয়, মনে রেখো পিত্রস যকৃতে তৈরি হয়। পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল বাবরের পিতার নাম কি? দেখো বাবরের পিতার নাম হচ্ছে উমর শেখ মির্জা, ঠিক আছে, বাবরের পিতা ছিলেন উমর শেখ মির্জা, ওকে। এছাড়া দেখো বাবর রিলেটেড অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে ইতিহাসের গাদা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সব থেকে বেশি ইতিহাসেরই ভিডিও রয়েছে, চাইলে কিন্তু চ্যানেলে ভিজিট করতে পারো, ইতিহাস পুরো মুখস্থ হয়ে যাবে, ওকে। এটিপি কোথায় দেখা যায়? এটিপি মাইটোকন্ড্রিয়াতে দেখা যায়। এটিপির ফুল ফর্ম কি? অ্যাডিওনোসিন ট্রাইফসফেট হচ্ছে এটিপির ফুল ফর্ম, ওকে। পরবর্তী প্রশ্ন, সংবিধান কবে তৈরি হয়? দেখো এই প্রশ্নটা কীভাবে ছিল এটাও ঠিক বলা যায়নি, সংবিধান কবে লাগু হয় তাহলে হবে 26 জানুয়ারি 1950, ওকে, বা সংবিধান দিবস কবে পালিত হয়? 26 জানুয়ারি। সংবিধান কবে তৈরি হয়? 26 জানুয়ারি 1950, ওকে। তো চলো পরবর্তী প্রশ্ন, ফকির বিদ্রোহ, ফকির বিদ্রোহ জিজ্ঞেস করা হয়েছিল। ফকির বিদ্রোহ বেঙ্গল থেকে শুরু হয়েছিল 1776 থেকে 1777 খ্রিস্টাব্দের মধ্যে ফকির বিদ্রোহ চলেছিল, ওকে। পরবর্তী প্রশ্ন, জার্মান সিলভারে সিলভারের পরিমাণ কত? জার্মান সিলভারে সিলভারের পরিমাণ অলরেডি এই প্রশ্নটা আমরা আলোচনা করেছি আমাদের যে NTPC স্পেশাল ভিডিওতে। তো জার্মান সিলভারে সিলভারের পরিমাণ 0, ঠিক আছে, নামে জানবার সিলভার কিন্তু সেখানে সিলভারের কোনো পরিমাণ নেই, ওকে। ঠিক এই ধরনের লেড পেন্সিল, লেডের পরিমাণ কত? 0।
পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল সিএম অফ মণিপুর, মণিপুরের মুখ্যমন্ত্রীর নাম জিজ্ঞেস করা হয়েছিল। এন বীরেন সিং হচ্ছে মণিপুরের সিএম বর্তমানে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এই ধরনের প্রত্যেকটি শিফটের আলোচনা তোমরা এই চ্যানেলে পেয়ে থাকবে, ওকে? আর যদি ভিডিও উপকৃত মনে হয় তো বন্ধু বান্ধব সহপাঠীদের কাছে একটু শেয়ার করে দিও, কারণ চ্যানেলের সংখ্যা যত বাড়বে তত ভালো ভালো কন্টেন্ট এই চ্যানেলে তোমাদেরকে প্রোভাইড করানো হবে, ওকে? আর পিডিএফটি কথা বলে রাখি, তোমরা পিডিএফ যদি কেউ নিতে চাও তাহলে পিডিএফটি নিতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে জয়েন হতে হবে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনের সর্বনিম্নে রয়েছে, দেখো টেলিগ্রাম ফেসবুক পেজ সমস্ত লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে। সেখানে পিডিএফটি আমি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে তোমাদেরকে দিয়ে দেবো, ওকে? তাহলে দেখা হচ্ছে পরের শিফটের আলোচনাতে, ততক্ষণ পড়াশোনা করো, সর্বদা মোটিভেট থাকো, সফলতা একদিন না একদিন আসবেই। বাই।